খামারে সর্বনিম্ন ধরেন 18-19 থেকে শুরু করে 45 পর্যন্ত দুধের গাভী। 45 লিটার কি বাংলাদেশে সম্ভব? জি ভাই সম্ভব। এর আগে তো 45 কেজির অনেক গাভী আমি বিক্রি করছি। মেয়েরা এখন তার ঘরে বসে থাকার জন্য না, সবাই পুরুষের পাশাপাশি সবাই এই কাজ করতে পারে। একটা খামারি ভাই বসে না থাকে আর চাকরির পিছে না ছুটে, আমার মতে যেটা যে একটা মহিলা মানুষ ঘরে বসে মনে করেন মেয়েরা সবই করতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আফরোজা আপার নতুন শেড। এই শেডটা কিন্তু সরকারের পক্ষ থেকে আপাকে গিফট করা হয়েছে। কারণ একটাই, এই যে আপা একজন নারী হয়ে যে রিস্ক নিয়েছেন, যেভাবে উনি খামার সেক্টরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সরকারের পক্ষ থেকেও আপাকে এই জন্য আরও উদ্বুদ্ধ করা হয়েছে যেন আরও অন্যান্য নারীরাও কিন্তু এগিয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে মানিকগঞ্জের ইতিয়াপুও কিন্তু এরকম একটি খামার পেয়েছেন। তা আসলে নারীরা ইচ্ছা করলে খামার সেক্টরে আসতে পারে এবং তারাও কিন্তু ভালো করতে পারে। তারই প্রমাণ হচ্ছে আফরোজা আপা। তা আপার এখানে দেখুন মাশাআল্লাহ, গাভীগুলো কি দেখার মতো গাভী। সরকার থেকে পুরস্কার কিন্তু এমনিতে দেয় নাই। উনি উপজেলাতে কয়েক বছর একাধারে ফার্স্ট হয়েছেন। তা আজকে আসার পরে যেটা জানতে পারলাম 30+ দুধের গাভী রয়েছে, 40 লিটার দুধের গাভীও নাকি আপার এখানে রয়েছে। তো সেই গাভীগুলোই আপনাদেরকে আজকে দেখাবো। আর আপার ঠিকানা আপনারা জানেন, গাজীপুর জেলার কালিয়াকৈর থানার, এটা একদম চন্দ্রা বাস স্ট্যান্ড থেকে একটু সামনে খারাজুরা মহিলা মাদ্রাসা। তো চলুন আপার গাভীগুলো দেখাই, দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো লাগে আপনার গাভীগুলো দেখলে, মাশাআল্লাহ। জি ভাই, এবার অনেক আকর্ষণীয় গাভী। আপা এই যে বলছেন আকর্ষণীয় গাভী, মানে কেমন দুধের গাভী? এবার ভাই আমার খামারে সর্বনিম্ন ধরেন 18-19 থেকে শুরু করে 45 পর্যন্ত দুধের গাভী। 45 লিটার কি বাংলাদেশে সম্ভব? জি ভাই সম্ভব। এর আগে তো 45 কেজির অনেক গাভী আমি বিক্রি করছি ভাই, এবার আবার একটা আসছে। আচ্ছা যাক, 45 না হোক 40 হলো তো মাশাআল্লাহ। ইনশাআল্লাহ 45 এইটা। আচ্ছা এবার গাভী মনে হয় অল্পই না? না, ওই ঘরেও আছে, দেখো ভিতরে আছে। জি। আর এই যে নতুন শেড উদ্বোধন করলেন, জি ভাই, আমাকেও মিষ্টি খাওয়ালেন না? দর্শকদেরকে দাওয়াত দিলেন না? খাওয়াবো ইনশাআল্লাহ, সবাইকে খাওয়াবো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপা কিন্তু সরকার থেকে এই খামারটা পুরস্কার পেয়েছে। আসলে আমাদের বাংলাদেশের নারীরাও কিন্তু এখন এগিয়ে আসছে, আর তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য সরকারও বিভিন্ন পদ্ধতি গ্রহণ করছে। আচ্ছা, এই যে আপা করতেছেন, আপনি নিজেই গাভী দহন করেন, নিজেই সবকিছু করেন, এতে কি অবস্থা আপা? আলহামদুলিল্লাহ ভাই ভালো। মানে মেয়েরা এখন তার ঘরে বসে থাকার জন্য না, সবাই পুরুষের পাশাপাশি সবাই এই কাজ করতে পারে। একটা খামারি ভাই বসে না থাকে আর চাকরির পিছে না ছুটে, আমার মতে যেটা যে একটা মহিলা মানুষ ঘরে বসে মনে করেন মেয়েরা সবই করতে পারে। ইচ্ছা শক্তি থাকলে। হ্যাঁ, ইচ্ছা থাকলে কিন্তু কি একটু শ্রম দিতে হবে। আচ্ছা, শ্রম তো অবশ্যই দিতে হবে। একটু পরিশ্রম করলে গাভী পালন না করুক, ছাগল আছে, মুরগি আছে, যেটা পালন করতে পারে। সবই আছে। গাভী সেক্টরে ধরেন গাভী আছে, হাঁস মুরগি আছে, এই সেক্টর সবটাই লাভজনক ইনশাআল্লাহ। এ কারণে আমাদের মেয়েরা বসে না থেকে আমি চাই যে সব মেয়েরাই আমাদের মতো এগিয়ে আসুক খামারের মধ্যে। যাক, খুব ভালো লাগলো। দর্শকদেরকে একটু দেখাই। আচ্ছা তো আপা মাশাআল্লাহ, শুরুতে যেটা দেখতে পাচ্ছি একদম একটা আকর্ষণীয় গাভী। জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান না? জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, উলান কি টাঙ্গিটা তো বেশ বড় সরো। জি ভাই, এটা উলানটা খুবই বড় সরো। এটা দুধের রেকর্ড ভাই অনেক। এটা ভাই জি ভাই, এটা 45 কেজি দুধের গাভী, 6 মাসের ভাই গাব আছে এখন। আচ্ছা, এখন তো দুধ কম, এখনো 30+ আছে। 30+। উলানের চামড়া কত পাতলা, জি ভাই, মানে ভালো বৈশিষ্ট্যের গাভীগুলো। বান বাটগুলা ভাই সবকিছু দেখেন এক একটা জায়গায়। 6 মাসের গাব আছে। গাভীর চামড়া মনে হচ্ছে অনেক পাতলা। হ্যাঁ, অনেক পাতলা একেবারে। দেখেন এই যে চামড়াগুলা কে রসুনের চুচার মতো, দেখতে বোঝা যাচ্ছে। দাঁতে কয়টা গাভীটা? দাঁতে ভাই 6টা। দাঁতে 6টা। জি, সাথে কি বাচ্চা? না ভাই, এটার বাচ্চা নেই, এটা তো 6 মাসের এখন প্রেগন্যান্ট। আচ্ছা, বাচ্চা বড় হয়ে গেছে। হ্যাঁ, এখনো 30+ দুধ দিচ্ছে। 30+ দুধ। জি। পাপা এটা কেমন দাম চাবেন? না, দাম চাবো না ভাই, সরাসরি আসবে দেখবে। আর এই গাভী ভাই মনে করেন লাখ একটা করে মিলে। আচ্ছা, এইসব গাভী ভাই আচ্ছা দেখে শুনে। হ্যাঁ, দেখে শুনে দুধ দহন করে তারপরে নেবে। ঠিক আছে, চলেন তাহলে আরো আছে দেখাই। আপা এটার উলান পালানো তো মাশাআল্লাহ বেশ ভাই, বড়। এটাও ভাই ভালো দুধের গাভী। এটাও ভাই 2 মাসের প্রেগন্যান্ট আছে, আবার এখন দুধ আছে 26-27টা দুধ। মানে রগ কত মোটা মোটা, হ্যাঁ, একটু দেখাই। এটার বেনগুলো অনেক ভালো। উলানের চামড়াটা একটু দেখাই দেন দর্শকদেরকে, দেখুক দর্শকরা আসলে পাতলা কিনা।
জি ভাই, এই যে দেখেন একদম পাতলা, একদম পাতলা। আরো জায়গা আছে? জি ভাই, আরো জায়গা আছে দেখেন। আরেকটা বৈশিষ্ট্য দেখেন, এই যে দুধের গাভীগুলো কিন্তু পাগুলো একটু চিকন চিকনই হ্যাঁ থাকে। হ্যাঁ, পাগুলা চিকন, মানে জাতমান দুধের বৈশিষ্ট্য থাকার জন্য গাবিতে যা লাগে ইনশাআল্লাহ সবই আছে। এটা দাঁতে কয়টা? এটা ভাই 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা। জি ভাই, দ্বিতীয় বাচ্চা দিবে। এটা দাঁতে কয়টা আপা? 6টা ভাই। 6 দাঁতের। জি ভাই, দ্বিতীয়। সাথে কি বাচ্চা? এটার সাথে ষাঁড় বাচ্চা। সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন? বাচ্চার বয়স ভাই 5 মাস, আবার 2 মাসের গাব আছে। গাব আছে না? জি। একদম পালের গাবি আপনার? হ্যাঁ, পালের গাব। তো এটা থেকে কেমন দুধ টানতেছেন এখন? এটার মধ্যে এখন ভাই 26, 27, 28 এরকম টানতেছে। 26, 27 এখনো হ্যাঁ, আছে? এখনো আছে। কয় মাসের গাব বলছিলেন? এটা ভাই 2 মাস শেষ। 2 মাসের গাব শেষ। বাচ্চার বয়স তো তাহলে 3-4 মাস। 5 মাস। 5 মাস না? তো এটা কেমন দাম চাবেন? না ভাই, কোনো গাবির দাম চাবো না, সরাসরি আসবে দেখবে তারপর। যারা মানে দুধও আছে গাবও আছে হ্যাঁ, এরকম হ্যাঁ। গাবিগুলো চেয়ে থাকে তাদের জন্য এই গাবি। হ্যাঁ, তাদের জন্য। ঠিক আছে। বাবা, এটার উলান তো একদম বাইরের কান্ট্রির গাবির মতো। জি ভাই, এই গাবিটা খুবই মনে হচ্ছে ভালো গাবি পিছন দিক ভাই। দিয়ে একদম বের হয়ে যাবে। হ্যাঁ। মাশাআল্লাহ। হলস্টাইন ফিজিয়ান গাবি। জি ভাই, হলস্টাইন ফিজিয়ান বাচ্চা একদম দিছে ভাই। বাস পরা উলান। জি ভাই। দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা এটার? এটার সাথে ভাই বকনা বাচ্চা। এটার সাথে বকনা বাচ্চা, জি তাহলে তো ভাই। আরো ভালো। মাশাআল্লাহ। বাচ্চা বয়স কত দিন? বাচ্চার বয়স ভাই আজকে 2 সপ্তাহ হয়ে গেছে। 2 সপ্তাহ। জি ভাই। কেমন দুধ এখন? এটার মধ্যে এখন বর্তমান 24 থেকে 26 এর একদম তো মধ্যে। পরিপূর্ণ দুধ হ্যাঁ আছে, হ্যাঁ, যেহেতু 24 থেকে 15 দিন হয়ে 26 এর গেছে। মধ্যে। এটা ভাই প্রথম বিয়ানে 30টা প্লাস দিছে। আচ্ছা আচ্ছা, এখন সেকেন্ড বিয়ান। হ্যাঁ, সেকেন্ড বিয়ান এখন এই পর্যন্ত ভাই নামছে। তো এটা কেমন দাম চাবেন? না, এটাও কোনো দাম চাবো না, সরাসরি আসবে দেখবে গাবিটা দেখেন, এই যে চামড়াটা দেখেন কি পাতলা। কি, গাবিটা মাশাআল্লাহ। খুব জাতে মানে খুবই ভালো। এটার সাথে ভাই বকনা বাচ্চা। এটা একটু ছোট এটা না? হ্যাঁ, এটা প্রথম বিয়ানে ভাই 2 দাঁতের গাবি ভাই। নতুন গাবি? জি, নতুন গাবি এটা। আচ্ছা আচ্ছা, একদম নতুন গাবি। বাচ্চার বয়স কত দিন? বাচ্চার বয়স ভাই এটাও 10-12 দিন হয়ে গেছে। 10-12 দিন। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কেমন দুধ টানতেছেন? এটার মধ্যে ভাই আপনার 19-20। 19-20 লিটার দুধের গাভী। হ্যাঁ, 19-20। দাম এটা তো ওই 20-21, 19 থেকে 21 এর মধ্যে ধরে। দাম সব আলোচনা করে। হ্যাঁ, দাম সব সরাসরি ভাই আসবে দেখবে তারপরে দাম। তো অনেক গাভী আছে। জি ভাই, খামারের ভিতরেও আছে। এই যে একটা দেখতে পাচ্ছি, এটা হলস্টাইন এটা ফিজিয়ান হলস্টাইন না? ফিজিয়ান 2 দাঁত ভাই, কেবল বাচ্চা দিছে। নতুন একদম। জি জি, কেবল বাচ্চা আছে, বের করি নাই। আচ্ছা, কি বাচ্চা দিল? এটা ভাই ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। জি। বাচ্চার বয়স কত দিন? এটা ভাই 3 দিন। 3 দিন। কেমন দুধ এটা আশা করেন? এখন ভাই কাঁচি দুধ টানতেছি 12-13 কেজি টানতেছি। 12-13 কেজি না? সর্বোচ্চ কেমন আশা করেন? এটা ভাই এটা 19-20 এর মধ্যে। 19-20। তো 18 থেকে 20 এর মধ্যে থাকবে। এটা কেমন দাম? তো না, আশা দাম করেন? চাবো না ভাই, সরাসরি আসবে দেখবে তারপরে ভাই দামাদামি। চলেন তাহলে, আরো আছে ওইগুলো একটু দেখাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা? এটা ভাই হলস্টাইন ফিজিয়ান 2 দাঁতের প্রথম গাবি ভাই। আচ্ছা, ফার্স্ট বাচ্চা না? জি। কি বাচ্চা দিল এটা? এটার ভাই বকনা বাচ্চা। এটা বকনা বাচ্চা? জি ভাই। কেমন দুধ এটা? এটা ভাই টানতেছি এখন 17 কেজি। 17 কেজি। মাশাআল্লাহ। তো এটা সাথে কি বাচ্চা বলছিলেন? বকনা বাচ্চা ভাই। বকনা বাচ্চা, তাহলে তো আরো ভালো। এটা 2 সপ্তাহ ধরে বাচ্চা দিছে ভাই। দেখে শুনে দরদাম করে হ্যাঁ হ্যাঁ, নেবেন। দেখি শুনে নিন। একজন কাস্টমারও আসতেছে দেখলাম। হ্যাঁ, কাস্টমার আসতেছে। এরকম আইসা দেখা নাই সবচেয়ে হ্যাঁ, ভালো। সে আজকালকেও দেখে গেছে 3 বেলায়, ওই যে 45 কেজির ওইটা 3 বেলায় টান দিছে, দুধের সাথে ইনশাআল্লাহ মিল। মাশাআল্লাহ, এটা কি বকনা নাকি? এটা ভাই বকনা। মুন্ডি বকনা? জি ভাই, এটা মন্ডি বকনা। আকর্ষণীয় একটা বকনা। যারা এরকম আকর্ষণীয় বকনা চান আপনারা নিতে পারেন। এটা বয়স কত দিন? এটা বয়স 12 মাস। আমি মাঝে মাঝে ভাই 2-1টা এরকম বকনা আনি। মাত্র 12 মাস জি, এটার 12 বয়স? মাস। মাশাআল্লাহ, মাত্র 12 মাস বয়স। দেখার মতো একটা বকনা। এটার মার রেকর্ডও ভাই খুবই ভালো। মার রেকর্ড কেমন? 45 কেজি দুধের গাভীর বকনা। এটার মায়ের দুধের রেকর্ড 45 জি কেজি। ভাই, 45 কেজি। মাশাআল্লাহ, উলান পালানের গঠনটা একটু দেখাই দেন। এর আগে একটা বকনা বেচছিলাম, মনে আছে আপনার নাকি? হ্যাঁ, এরকম প্রতিবেদনে মন্ডি। যে 45 কেজি মানে 42 কেজি দুধ ওইটা আসছিল ওর মার, সেই গাভীর বাচ্চা এটা। ও আচ্ছা, এটা ওইখান থেকে আবার হ্যাঁ নিয়ে হ্যাঁ, আসছেন ওর আপনি? ওর বোনের ভাই এখন রানিং হইতেছে 45 কেজি। আমি এনে মাশাআল্লাহ, বিক্রি করছিলাম। মাশাআল্লাহ। আপা, মাশাআল্লাহ, গাবি দেখালাম, বকনা দেখলাম একটা খুব জি সুন্দর। ভাই, খুব ভালো জাতের বকনা এটা। আচ্ছা আচ্ছা, অনেকেই চায় এরকম গাবি বকনা নিতে। হ্যাঁ হ্যাঁ, আর আপনি তো সারা বছর কন্টিনিউ বিক্রিটা জি করেন। ভাই, সারা তো বছর। তারা কিভাবে নিবে? আপনি কিভাবে বিক্রিটা করেন? সরাসরি ভাই আমার যাদের কাছে বিক্রি হয়, আর আমার অনেক খামারি ধরা আছে, তারা সরাসরি ভাই আসে। আর যারা পুরাতন তাদের আর আসতে হয় না, কারণ দুধ ভাই একবার একটা গাভী যদি দিয়ে আমি তাদেরকে ভালো জিনিস দেই ভাই, না, এটাই। ইনশাআল্লাহ, হ্যাঁ, বারবারই তারা আসে। এখন
নতুন যারা তারা সরাসরি আসবে, তারা পর্যাপ্ত চেক করে জানি নাই, যে কোনো জায়গা থেকে নাই, সরাসরি আসবে, দেখবে, দামাদামি সবকিছু ভাই সামনাসামনি। কারণ গাবি না দেখে ভাই গাবির কোনো দাম নেই। ঠিক আছে আপা, তাহলে ভালো থাকবেন। জি ভাই, আপনি ভালো থাকবেন। সরাসরি ভাই